আপনার নাম কি? আমার নাম রেজাল করিম, বাড়ি কালীচক। হ্যাঁ হ্যাঁ, বাড়ি নবীনগর, থানা কালীচক, জেলা মালদা। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল? সমস্যা কি, ঠান্ডা অনেক লাগতো আর মানে বুকে মানে শ্বাসকষ্ট ভাব এরকম আর কি, খাওয়া টাওয়ার। আর বিশাল সমস্যা আমার ছিল কি, ঘুমিয়ে নাক ডাকতাম, এত নাক ডাকতাম বাড়ির পাশের মানুষও আমাকে খুব বকা দিত, গালাগালি করতো, কি আচ্ছা। তুমি এরকম নাক ডাকছো ভর ভর করে, ডাক্তার দেখাচ্ছ না? অমুক তুমি, আরে ভাই ডাক্তার তো দেখাচ্ছি, ডাক্তার দেখিয়েছি। আগে ট্রিটমেন্ট করেছেন? হ্যাঁ কত করেছি। বছর ধরে আপনার এই সমস্যাটা? ডাক্তার প্রায় 2.5-3 বছর ধরে। 2.5-3 বছর ধরে আপনার নাক ডাকার সমস্যা ছিল? এই সমস্যা আর শ্বাসকষ্টের সমস্যা ছিল? হ্যাঁ, হালকা শ্বাসকষ্ট হয়ে যেত, মানে কি ঠান্ডা সহ্য হতো না, একটু বাইক চালালে আমার ঠান্ডা লেগে যেত। আচ্ছা, হ্যাঁ বাস, আর কাশি স্টার্ট হয়ে যেত। তো তার জন্য আপনি বাইরে ট্রিটমেন্ট করেছেন? বাইরে ট্রিটমেন্ট কত টাকা খরচা করেছেন? ওই প্রায় 2.5 লাখ টাকার মতো খরচা করেছি। 2-2.5 লাখ টাকা খরচা করেছেন? তাও মানে নাক ডাকাটাও বন্ধ করতে পারেনি, শ্বাসকষ্টের প্রবলেম? কাশি সিরাপ অনেক খেয়েছি, অনেক কাশি সিরাপ খেয়েছি, অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছি। তো এখন কি ব্যবহার করছেন? এখন যা খেয়েছি, এই যে একটা ভাইরন, আমার বন্ধু আমাকে বললো, এই ভাইরনটা আমি একটা খেলাম, এই ভাইরনটা খেয়ে আমি এখন নাক ডাকা এখন পুরোটাই বললাম, আমি এখন খুব হাসি ফিল করছি এবং আনন্দ ফিল করছি। এবং আমার পরিবারও খুশি আছে, যা একটা প্রোডাক্ট ভালো পেয়েছো, এই প্রোডাক্টটা খাইতে একটা আমি খেয়েছি, একটা খেয়েই কিন্তু আমার রেজাল্ট হয়ে গেছে। আচ্ছা, একটা ভিরুন খেয়ে আপনি রেজাল্ট পেয়েছেন, এটা সেকেন্ড টাইম নিলেন নাকি? হ্যাঁ সেকেন্ড টাইম একটা নিলাম, এটা খাওয়া আরও একটু নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। আচ্ছা, ঠিক। আপনি এমনি কি কাজ করেন? আমি প্র্যাকটিস করি, নিজের ডাক্তারি করি আর। ও আচ্ছা, নিজের ডাক্তার, প্র্যাকটিশনার, তারপরেও আপনি নিজেরটা কমপ্লিট করতে পারছিলেন না? যাই হোক, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে অনেক মেডিসিন খেয়েছি, কিন্তু না রেজাল্ট পাইনি। তাও এখন আপনি এই প্রোডাক্টটা খেয়ে খুশি হয়েছেন কিনা? খুশি আছি। তো আপনি কি এই প্রোডাক্টটা নিজের মধ্যে রাখতে চান না লোকের সাথে শেয়ার করতে চান এই ব্যাপারটা? প্রোডাক্ট যারা আমার ভাই বন্ধু যারা আছে, যারা শুনছে প্রোডাক্ট, যারা হয়তো এরকম ঘুমিয়ে নাক ডাকছেন, শরীর ভারী যাদের, ঠান্ডা সহ্য হয় না, আবার ঠান্ডা খেতে পারছি না, এরকম যাদের ঘুমিয়ে নাক ডাকছে, তারা এই প্রোডাক্টটা খেতে পারে। ঠিক, তাহলে আপনি ট্রিটমেন্ট করছেন তাদের? শিওর একদম রেজাল্ট হবে। আচ্ছা, তাহলে এটার জন্য আপনি কাকে ধন্যবাদ জানাবেন? না, এই যে ডক্টর চিল্লা, হ্যাঁ থ্যাংক ইউ, ধন্যবাদ। হ্যাঁ ডক্টর চিল্লাকে, আমাদের জন্য একটু বিশেষ ভালো প্রোডাক্ট তৈরি করেছে, নো সাইড ইফেক্ট। হ্যাঁ, আয়ুর্বেদিক প্রোডাক্ট, খুব সুন্দর রেজাল্ট ডক্টর চিল্লাকে। হ্যাঁ, মানে কারোটা ধন্যবাদ। ঠিক আছে, থ্যাংক ইউ দাদা। আপনি নিজে প্র্যাকটিশনার, আপনি আদার্স পেশেন্টদেরকেও একটু প্রেসক্রাইব করবেন, জানাবেন, ঠিক আছে? ওকে, নিজে সুস্থ থাকেন, সকলকে সুস্থ রাখুন। থ্যাংক ইউ।